আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পরন্তু বিকেলে তোমাদেরকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর একটি সরিষা ক্ষেত। এই ক্ষেতের মধ্যে আজকে এই দেখতে পাচ্ছ টয় ভেহিকেলস, এগুলোকে এক এক করে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে হাইড করে দিব। গাইজ, সর্বপ্রথম হাতে তুলে নিলাম খুবই সুন্দর একটি স্কুল বাস। দেখো, হোয়াইট ইয়েলো কালার কম্বিনেশনের, দেখতেই পাচ্ছ 6টি চাকা রয়েছে এটির মধ্যে। চাকাগুলো রয়েছে ব্ল্যাক কালারের, দেখার মতো টয় ভেহিকেলস। দেখো, ভিতরে সিটগুলো রয়েছে ফাঁকা। আমি এটাকে এখানে হাইড করে দিব। গাইজ দেখো, খুব সুন্দরভাবে হাইট হয়ে গেল। ওয়াও গাইজ দেখো, এই মাত্র হাতে তুলে নিলাম একটি হিরো হুন্ডা, খুবই সুন্দর একটি হিরো হুন্ডা। দেখো, পিঙ্ক, গ্রিন অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশনের 4টি চাকা বিশিষ্ট এই গ্রিন হুন্ডাটি, এটাকে আমি এই জায়গাতে হাইট করে দিব। গাইজ দেখো, খুব সুন্দরভাবে হাইট হয়ে গেল। ওয়াও, এই দেখো কত সুন্দর একটি টয় ভেহিকেলস নিয়ে নিলাম, গ্রিন লাইন বাস। খুবই সুন্দর একটি গ্রিন লাইন বাস, 6টি চাকা বিশিষ্ট এই গ্রিন লাইন বাসটি। দেখতেই পাচ্ছ কালার কম্বিনেশনের হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ কালার কম্বিনেশন। ভিতরে রয়েছে সিটগুলো ফাঁকা। গাইস, আশা করি তোমাদের কাছে এই ভেহিকেলসটি ভালো লেগেছে। এটাকে আমি এই জায়গাতে হাইট করে দিব। গাইস দেখো, খুব সুন্দরভাবে হাইট হয়ে গেল। এই দেখো, এখনও কিন্তু অনেকগুলো টয় ভেহিকেলস রয়েছে। ওয়াও গাইস, এই দেখো হাতে তুলে নিলাম ব্যান্টিনের স্টিকারে, খুবই সুন্দর একটি ফানি কার। এই দেখো, 4টি চাকা রয়েছে, নিচে রয়েছে সুইচ। আমি এটাকে এখন চালিয়ে দিব। ওয়াও গাইস দেখো, কত সুন্দর লাইটিং হচ্ছে। হুইলসের মধ্যেও লাইট রয়েছে। গাইস দেখো, রেড ব্ল্যাক কালার কম্বিনেশনের। আমি এটাকে এখানে হাইট করে দিব। গাইস দেখো, খুব সুন্দরভাবে হাইট হয়ে গেল। ওয়াও গাইস, এখন মাত্র 2টি টয় ভেহিকেলস রয়েছে। এই দেখো, একটি সিএনজি, খুবই সুন্দর রেড, ব্লু অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশনের 3টি চাকা রয়েছে এই ইন্ডিয়ান সিএনজি ভিতরে। দেখতেই পাচ্ছ, ইন্ডিয়ার খুবই জনপ্রিয় একটি টয় ভেহিকেলস। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি ভেহিকেলস। এটি ইন্ডিয়ার মধ্যে 3টি চাকা রয়েছে এটির মধ্যে। গাইস, আমি এটাকে এখানে হাইট করে দিব। দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে হাইট হয়ে গেল। ওয়াও গাইস দেখো, এক এক করে তোমাদের সঙ্গে পরিচয় করে হাইট করে আর মাত্র একটি টয় ভেহিকেলস রয়েছে। এটি হলো একটি এয়ারপ্লেন, খুবই সুন্দর মেটালের তৈরি এই এয়ারপ্লেনটি, দেখার মতো টয় ভেহিকেলস। গাইস দেখো, ইয়েলো, হোয়াইট, ব্ল্যাক কালার কম্বিনেশনের 3টি চাকা রয়েছে এটির মধ্যে। এটাকে হাইড করে দিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটি প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।